বাচ্চা কাচ্চা শরীর খারাপ হলে কিন্তু খাওয়া দাওয়া একদমই উঠে যায়, বিশেষ করে জ্বর সর্দি কাশি হলে বুকে কফ জমে যায় এবং তখনই বাচ্চাকে যদি কিছু টুকরো দেওয়া হয় তখনই কিন্তু ওটা বমি করে দেয়। তাই জন্য স্কাইয়ের যখন শরীর খারাপ হয়েছিল তোমাদের কথা মতোই লিকুইড প্লাস হেলদি কিছু স্কাইয়ের জন্য বানানোর চেষ্টা করছিলাম। এটা হলো ভেজিটেবল স্যুপ। প্রথমে ব্রকলি এবং তোমাদের ইচ্ছে মতো সবজি তোমরা নিয়ে নেবে, দিয়ে হালকা করে একটু বয়েল করে নেবে। তারপরে ওখানে আমি একটু চিকেন দিয়ে জিনিসটাকে পুরোটা ব্লেন্ড করব এই জন্যই যে স্কাই সেই সময় কিছু গোটা গোটা খেতেই পারছিল না, বমি করে দিচ্ছিল। তাই জন্য ভেজিটেবল স্যুপ করব একদম ব্লেন্ড করে। একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে বাটার নিয়ে নিয়েছি, বাটারের মধ্যে একটু রসুন আর পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি। তোমরা চাইলে রসুন স্কিপ করতে পারো বা রসুন আর পেঁয়াজ দুটোই অ্যাড করতে পারো, আবার টমেটোও দিতে পারো। আমি টমেটো দিইনি। তারপর ভেজিটেবলের যে ব্লেন্ডটা ছিল সেই ব্লেন্ডটা কড়াইয়ের মধ্যে দিয়ে হালকা একটু জল দিয়ে অল্প একটু লবণ দিয়ে নিয়েছি এবং লাস্টে আমি দিয়েছি হলো গোলমরিচ দিলে কিন্তু টেস্টটা বেশ খেতে ভালো হয়। আর হালকা একটু নাড়াচাড়া করেছি, বেশি নাড়াচাড়া একদমই করিনি। ব্যাস, স্যুপ রেডি, ভেজিটেবল উইথ চিকেন হেলদি স্যুপ। কেমন লাগলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম অবশ্যই জানিও। বাচ্চা কাচ্চা জ্বর সর্দি কাশি হলে যদি ভাত খেতে না চায় তবে কিন্তু এটা খেলে আর কোনো সমস্যাই হয় না, হেলদি এবং টেস্টিও বটে, আর পেটও ভরবে। টাটা।